वेलकम टू डब्ल्यू मैथ क्लस एन हाई मद्रासा चालतेगड़िया हाई मद्रासार जो असाइनमेंट क्लस नाइने से शुरू करें कि रूट थ्री बहुपदी संख्यामलार मात्रा कत है वन बाई टू टू वन ना जिरो है जेको कन्स्टेंट संख्या ध्रुवक संख्या तर मात्रा कत है ना मैं रूट थ्री इंटू एक्स टू दिवार जिरो लिखते परि ठीक है लेकिन एक्सर सर्वोच्च पावर कत ना जिरो तेने कत है ना ये जिरो है ठीक है दुटा कि बना वित्तर परिधि और व्यसर अनुपात कत है ना बस इस टू सत सत टू बस वन इस टू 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 इस टू वन ठीक है वित्त हमें जानी कम है ठीक है एखान शुरू कर एक बार घुरे आसले वित्तर परिधि है जी व्यसार तो आर है ठीक है ये पुरोटा कथा है ना टू पाई आर ठीक है और कि बोले ना व्यसर अनुपात ये जी व्यसार्ध आर है तो ये पुरोटा कथा है ना आर एखे और एखे पुरोटा टू आर परिधि हे टू पाई आर और व्यास हे कत टू आर ठीक है ये काटाकुटी कर ले कत है ना इन्हें आर संगे आर कैंसिल दर संगे दुई कैंसिल पाई पाई मैंने जानी कत है ना बस बै सत ठीक है तेल एखे जे बस इस टू सत आठ ठीक है तपर कि बोलना ना क्रय मूल्य एवं विक्रय मूल्य अनुपात टेन इस टू इलेवेन हम लाभ शतकरा हार कत है नये एगारो दस पुण्य एक नय ना दस है ठीक है क्रय मूल्य और विक्रय मूल्य अनुपात कत टेन इस टू इलेवेन तो ये हमारे धरे नब कि ना धरी क्रय मूल्य एक्स टाक टेन इस टू इलेवेन तो ये टेन एक्स टाक धरब ठीक है विक्रय मूल्य कत है एगारो एक्स टाक ठीक है तभी हमें क्रय मूल्य मैं केंा दाम दस एक्स टाकाय के बिक्री करगारो एक्स टाक लाभ कत है लाभ है एगारो एक्स माइनस टेन एक्स एत टाक ठीक है तेल टेन एक्स के दस एक्स भाग कर ले तो शुद्ध एक्स टाक शतकरा कत लाभ है ठीक है तो शतकरा लाभ सूत्र कि शतकरा लाभ से ऊपर लाभ नीचे है क्रय मूल्य ठीक है गुण है एकशो एट उत्तर है ठीक है लाभ मानी एक्स क्रय मूल्य कत ना टेन एक्स तेल टेन एक्स लिखब इंटू कत ना एकशो ठीक है तक हमें देखते पाची एक्सर संगे एक्सट्रा कैंसिल दस दिए काटले एकशो के दस दस के एकश है तेल कत है ना शतकरा लाभ दस है ठीक है तेल एखे हमें दशर तलाय दाग दिए देव ठीक है तपर कि बना छय उनसत्तर यह श्रेणीटर मध्य मान कत ये बला है निम्न सीमा ये बला है उच्च सीमा यह दोटो जोग कर दुई दिए भाग कर लेना मध्य मान है तो षाट और उनसत्तर ये तो जोग करब हमें षाट जोग उनसत्तर जोग कर दुई दिए भाग ये कथा हमारे जोग कर ले नय छ छय बारो एकशो उनतीस के दुई दिए भाग कर ले छुगने बारो है ठीक है नयर मध्य चार दुगने आठ दशमिक दिए एट एक थे पाँच दुगने दस तो चौषटी दशमिक पाँच ठीक है तो ये जो अपशनगुल तपर कि बोलना मूलबिंदु थ्री कमा फोर मूलबिंदु थे ठीक है मूलबिंदु मैं जिरो कमा जिरो थे थ्री कमा फोर बिंदु दूरत तीन चार पाँच ना छ एकक ठीक है तब मूलबिंदु कम है ये हमारे जिरो जिरो है ठीक है तीन कमा चार एखे तीन एखे चार छः सरकम जगह हमारे आज तीन कमा चार तो मूलबिंदु थे यार दूरत कत है ना यदि एक्स वाई होत रूट ओवर एक्स स्क्वायर प्लस वाई स्क्वायर दूरत जो एक्स वाई है तीन कमा चार बोले से मूलबिंदु थे तेल कथा है रूट ओवर तीन स्क्वायर प्लस चार स्क्वायर तो तीन स्क्वायर मैं नय चार स्क्वायर मैं षोलो षोलो और नय जो कर ले पचिस पचिस मैंने पाँच गुण पाँच है वर्गमूल दोटो पाँच थे एक पाँच रूटर बहरे आसे तेल कथा है ना मूलबिंदु थे थ्री कमा फोर बिंदु दूरत पाँच एकक ठीक है तो मैं पाँच दाग दिए देव यह एक दागर ज एम सिक्यू टाइप अंगगुल एरपर हमें दर दागे जो अंकगल एफ अफ एक्स समान टू एक्स प्लस थ्री हम एफ अफ टू प्लस एफ अफ माइनस टू मानट कत है ठीक है तो हमें एखे बोले दिए एफ अफ एक्स से कत ना टू एक्स प्लस थ्री तेल एखे बार कर एफ अफ माइनस एक्स एन एफ अफ माइनस एक्स कत एक्सर जगह मैं माइनस एक्स बस दे माइनस एक्स प्लस थ्री गुण कर ले कथा माइनस टू एक्स प्लस थ्री ठीक है एबार मान बार करते कि ना एफ अफ टू प्लस एफ अफ माइनस टू मान बार करते एक्सर मान एफ अफ टूर माना कि है ना से अत एफ दी एक लिखी ठीक है
এফ অফ এক্সের মান দেওয়া ছিল আমরা, অতএব দিয়ে এফ অফ মাইনাস এক্সের মানটা বার করে নিলাম। এখন আমাদের এফ অফ টু প্লাস এফ অফ মাইনাস টুর মানটা বার করতে হবে। তো এফ অফ টু মানে কত, টু এক্স প্লাস থ্রি, প্লাস এফ অফ মাইনাস এক্সের মান কত, মাইনাস টু এক্স প্লাস থ্রি। তাহলে এখানে প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস টু এক্স প্লাস থ্রি। তাহলে মাইনাস টু এক্স প্লাস টু এক্স ক্যান্সেল, তিন আর তিনে যোগ করে কত হবে, না ছয় হবে, ঠিক আছে। এরপরের যে অঙ্কটা কী বলছে এখানে, না 20%, 10%, 5% পরপর ছাড়ে সমতুল্য ছাড় কত হবে, ঠিক আছে। তা আমরা প্রথমে ধরে নিচ্ছি যে 100 টাকায় 20% ছাড় মানে কত হয়, ঠিক আছে, যে 100, ঠিক আছে, 20% আমরা ধরে নিচ্ছি যে যা জিনিসটা একটা দাম ছিল কত টাকা, না 100 টাকা, ঠিক আছে। প্রথমে আমরা কত ছাড় দেবো, 20%, তারপর আমরা ছাড় দেবো 10%, ঠিক আছে, তারপর আমরা ছাড় দেবো 5%, ঠিক আছে। দেওয়ার পরে আমাদের টোটাল ছাড়টা কত হবে, সেটাই আমাদের সমতুল্য ছাড় হবে, ঠিক আছে। তাহলে যদি 100 টাকার 20% সমান কত হবে, না 100 × 20/100, 100 ক্যান্সেল হয়ে যাবে, কত হবে, না 20 টাকা, ঠিক আছে। তাহলে 100 টাকায় যদি 20 টাকা ছাড় দিয়ে দিতে, আমাদের ছাড় থাকছে কত থাকছে, না 20 টাকা ছাড় দিচ্ছে। তাহলে এখন দাম কত হবে, তাহলে বাকি থাকে 100 - 20, ঠিক আছে, টাকা শোন কথা হবে, না 80 টাকা। এইবার আমরা 80 টাকার উপরে 10% ছাড় দেবো, ঠিক আছে। তাহলে 80 টাকার 10% সেটা কথা হবে, না 80 × 10/100, ঠিক আছে, 1 শূন্য 2 শূন্য, 1 শূন্য 2 শূন্য কেটে গেলে কথা হবে, না 8 টাকা, ঠিক আছে। তাহলে বাকি থাকছে কত, 80 টাকা, সেখান থেকে 8 টাকা আমরা বাদ দিয়ে দিচ্ছি, বা 80 থেকে বাদ দিলে কত হবে, না 72 টাকা, ঠিক আছে। এবার আমরা 72 টাকার উপরে ক পার্সেন্ট ছাড় দেবো, না 5%, ঠিক আছে। তাহলে 72 টাকার 5% কত হবে, এই 72 × 5/100, ঠিক আছে। তাহলে এটা কথা হবে, না 5 × 100 হয়, ঠিক আছে, এই 2 দিয়ে কাটি আমরা, তাহলে এটা কথা হবে, না 10 × 20, 2 দিয়ে কাটলে 36 × 72, 36 কে 10 দিয়ে ভাগ মানে 3.6 টাকা, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে ছাড়ে ছিল কটাকা, 20 টাকা, তারপরে কটাকা, 8 টাকা, তারপরে কত, না 3.6 টাকা। তাই এই কটা যোগ করলে আমরা সমতুল্য ছাড় পেয়ে দেবো, অতএব সমতুল্য মোট ছাড় যেটা হবে সেটাই সমতুল্য ছাড় হবে, ঠিক আছে। সমতুল্য ছাড় প্রথমে হচ্ছে 20, ঠিক আছে, তারপর হচ্ছে আমাদের 8, তারপর হচ্ছে 3.6 টাকা। তাহলে এখানে 20 আর 8 28, 28 আর 3 31, আর এই 6, তাহলে 31.6 টাকা, ঠিক আছে। পরের যে অঙ্কটা সেখানে কী বলছে, না আপেক্ষিক পরিসংখ্যান কাকে বলে, এটা আমরা বইতে পেয়ে যাব। এখানে কী বলছে, না এটা তোমাদের ক্লাস 9-এর বইতে 154 পৃষ্ঠা পেয়ে যাবে। কী বলছে, না কোনো শ্রেণীবিন্যাসিত রাশিতত্ত্বের কোনো শ্রেণীর, ঠিক আছে, পরিসংখ্যা ও মোট পরিসংখ্যার অনুপাতকে ওই শ্রেণীর কী বলা হয়, আপেক্ষিক পরিসংখ্যান, বা ইংরেজিতে বলা হয় রিলেটিভ ফ্রিকোয়েন্সি বলা হয়, ঠিক আছে। কোনো শ্রেণীবিন্যাসিত রাশিতত্ত্বের কোনো শ্রেণীর পরিসংখ্যান এবং মোট পরিসংখ্যানের অনুপাতকে কী বলা হবে, না ওই শ্রেণীটির আপেক্ষিক পরিসংখ্যান বলা হয়, ঠিক আছে। এটা সংক্ষেপে বললে কী হবে, না কোনো শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যান মানে কত হবে, উক্ত শ্রেণীর পরিসংখ্যা তাকে আমরা মোট পরিসংখ্যা দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। এটা হয়ে গেল। এরপরে কী বলছে, না 35 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত হবে, ঠিক আছে। তাহলে একটা বৃত্ত আঁকছি আমরা এখানে, তার ব্যাসার্ধটা আর, সেটা সমান কত বলে যাচ্ছে, না 35, তাহলে পরিধি এটা কত হবে আমাকে বার করতে হবে, ঠিক আছে। যে বৃত্তের ব্যাসার্ধ আর দিয়ে লিখি, রেডিয়াস, ঠিক আছে, 35 সেমি, তাহলে বৃত্তের পরিধি কত হবে, সেটা হয় না 2πr হবে, ঠিক আছে, 2πr সেমি হবে। 2π মানে 22/7, আর r মানে 35, তো সেমি, তো 7 দিয়ে এখানে কাটলে হবে 5 সাথে 35, ঠিক আছে। তাহলে 22 × 44, আচ্ছা এটা দিয়ে গুণ করলে সহজ হচ্ছে, 5 × 10, 10-এর সঙ্গে 22 গুণ, 22-এর সঙ্গে 10 গুণ মানে 1 শূন্য বাড়বে, এত সেমি।
ঠিক আছে, 4D মানে হচ্ছে এখান থেকে আমি হাঁটা শুরু করব, এখান থেকে ঘুরে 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 আবার এখানে আসবে, এই দূরত্বটা কত সেটাই 4D। ঠিক আছে, এরপরে কী বলছে, না এ কমা মাইনাস বি এবং মাইনাস এ কমা বি বিন্দুর মধ্যে দূরত্ব কত, এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব আমরা বার করতে পারি যে এ কমা মাইনাস বি ও মাইনাস এ কমা বি বিন্দুর মধ্যে দূরত্ব, বিন্দুর মধ্যে দূরত্ব সেটা কথা হবে না, রুটও ভাগ দিতে হবে। প্রথমটা হবে এ মাইনাস হয় একটা, কিন্তু আগে থেকে এখানে মাইনাস আছে, হচ্ছে এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান, এক্স টু ওয়াই টু, সূত্র হচ্ছে এক্স ওয়ান মাইনাস এক্স টু তার হোল স্কোয়ার প্লাস ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু তার হোল স্কোয়ার। তো এক্স ওয়ান মানে এ আর ওয়াই এক্স টু মানে মাইনাস এ, তাহলে এটা প্লাস এ হয়ে যাবে। ঠিক আছে, প্লাস ওয়াই ওয়ান মানে মাইনাস বি, সূত্রের মাইনাস ওয়াই টু মানে কথা হবে না এখানে বি তার স্কোয়ার। সূত্র হচ্ছে যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কত হবে, না এক্স ওয়ান মাইনাস এক্স টু তার হোল স্কোয়ার প্লাস ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু তার হোল স্কোয়ার তার বর্গমূলের চিহ্ন হবে। ঠিক আছে, তো আমাদের এখানে এ মাইনাস অফ মাইনাস এ মানে প্লাস এ তার স্কোয়ার প্লাস মাইনাস বি লিখলাম, মাইনাস অফ এবার মাইনাস দিয়ে বি লিখলাম তার স্কোয়ার, তাহলে এটা হিসেব করলে কত হবে, না এত একক। ঠিক আছে, প্লেয়ার এ যোগ করলে টু এ তার স্কোয়ার, এখানে মাইনাস বি টু বি মাইনাস অফ টু বি তার স্কোয়ার এত একক। ঠিক আছে, তাহলে এটা কত হচ্ছে, না রুট ওভার এটা হবে ফোর স্কোয়ার, এটা হবে ফোর বি স্কোয়ার। ঠিক আছে, এত একক, তাহলে এখানে ফোর এটা যদি আমরা কমন নেই এখানে, তাহলে কথা হবে না এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার একক। ফোর মানে কি হয়, দুই গুণ দুই হয়, রুটের বাইরে একটা দুই আসবে। ঠিক আছে, টু হলো একটা আর রুটের বাইরে ভিতরে থাকবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এত একক। ঠিক আছে, এরপরে একটা অঙ্ক বলছে যদি এফ অফ এক্স সমান এ ইন্টু এক্স মাইনাস বি বাই এ মাইনাস বি প্লাস বি ইন্টু এক্স মাইনাস এ বাই বি মাইনাস এ হয়, তাহলে দেখাও যে এফ অফ এ প্লাস এফ অফ বি সেটা কত হবে, এফ অফ এ প্লাস বি হবে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কি বলে দিচ্ছে, না তিনের দাগের এ এটা বলছে যে এফ অফ এক্স সেটা কি আছে, না এ ইন্টু এক্স মাইনাস বি বাই এ মাইনাস বি প্লাস বি ইন্টু এক্স মাইনাস এ বাই বি মাইনাস এ। আমরা এখন বার করে নেব এফ অফ এ এই মানটা কত হয়, মানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা এ বসাবো, তাহলে এখানে কত হবে এ এক্সের জায়গায় আমরা এবার হচ্ছে এ মাইনাস বি প্লাস বি ইন্টু এক্সের জায়গায় আমরা বসাচ্ছি এ মাইনাস এ। ঠিক আছে, এটা তো পুরো দাগ হবে না, প্লাসটাই জায়গায় হবে। ঠিক আছে, এখানে হরে আছে এ মাইনাস বি আর এখানে আছে বি মাইনাস এ। ঠিক আছে, বা এফ অফ এ সেটা কত হচ্ছে, দেখো এখানে এ মাইনাস বি এখানে এ মাইনাস বি এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গেলে শুধু এ পড়ে থাকবে প্লাস, এই মানটা তো এ মাইনাস এ মানে জিরো। ঠিক আছে, তাহলে জিরোর সঙ্গে বি গুণ হয়ে একটা গেঞ্জি টাইপের হয়ে যাচ্ছে। প্রথমে আমরা এফ অফ এটা বার করছি, ঠিক আছে এফ অফ এ সেটা কত হবে, না এ ইন্টু এক্সের জায়গায় আমরা এ বসাবো সেখানে যেখানে এক্স আছে, তাহলে এ মাইনাস বি বাই এ মাইনাস বি প্লাস এখানে বি ইন্টু এ মাইনাস এ বাই বি মাইনাস এ। তাহলে এ মাইনাস এ মানে শূন্য, তাহলে এটার বির সাথে গুণ করে তারপর এটাতে ভাগ করা মানে এটা পুরো শূন্য হবে, এইটার সঙ্গে এটা কেটে কেটে গিয়ে শুধু এ থাকবে, তাহলে বা এফ অফ এ সেটা কথা হবে শুধু এ হবে, কারণ এটা শূন্য হয়ে যাচ্ছে, এবং এফ অফ বি সেটা কত হবে, না যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা বি বসাবো, তাহলে কত হবে, না এ ইন্টু বি মাইনাস বি বাই এ মাইনাস বি প্লাস এখানে আমাদের এখানে বি আছে, তাহলে প্রথমে বি বসে দিলাম তারপর এক্স মাইনাস এ, তাহলে এক্সের জায়গায় আমরা বি বসাচ্ছি বি মাইনাস এ বাই বি মাইনাস এ। ঠিক আছে, বি মাইনাস এ এগুলো শুধু বি করে থাকে, আর এইখানে তো বি মাইনাস বি মানে শূন্য, তার সঙ্গে এ গুণ করা আবার এ মাইনাস বি ভাগ করা মানে পুরোটাই শূন্য হবে, তাহলে এফ অফ বি মানে এটা তো শূন্য হচ্ছে, তাহলে এই বিটা পড়ে থাকছে। ঠিক আছে, তাহলে আমরা বার করে নিয়েছি কি, না এফ অফ এ এই মানটা কত এ, এফ অফ বি কত না বি। এবারে আমরা বার করছি যে এখন এফ অফ এ প্লাস বি মানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা কী বসাবো, না এ প্লাস বি বসাবো, তাহলে এখানে প্রথমে এ ইন্টু এক্স মাইনাস বি, তাহলে প্রথমে এ বসালাম এবার এক্সের জায়গায় আমরা বসাচ্ছি এ প্লাস বি মাইনাস বি বাই হরে আছে কত না এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বিটা এখানে লিখলাম প্লাস এখানে আছে বি ইন্টু এক্স মাইনাস এ, বি লিখবো এক্সের জায়গায় কী লিখবো, না এ প্লাস বি এখানে মাইনাস এ, যেহেতু এখানে এ প্লাস বি লিখেছে তাহলে কত হবে, না বি ইন্টু এ প্লাস বি মাইনাস এ বাই বি মাইনাস এ। ঠিক আছে,
তাহলে এটা যদি আমরা হিসেব করি কত হবে না, এখানে মাইনাস বির সঙ্গে মাইনাস বি ক্যান্সেল, তাহলে এ এ গুণ হয়ে হবরে হবে এ স্কোয়ার বাই এ মাইনাস বি প্লাস, এখানে মাইনাস এ প্লাস এ কেটে বি বি গুণ হয়ে হবে বি স্কোয়ার বাই বি মাইনাস এ, ঠিক আছে, ইজ ইকুয়াল টু এ স্কোয়ার বাই এ মাইনাস বি। এখান থেকে যদি এটা মাইনাস কমন নেই তাহলে এটা হবে এ মাইনাস বি, আর সেই মাইনাসটা এখানে গুণ হয়ে যাবে প্লাস এ মাইনাস, এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে একটা মাইনাস কমন নিলাম তাহলে এটা হবে এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে এখানে হলো এ মাইনাস বি, আর যে মাইনাসটা হয়েছে সেই প্লাসের সঙ্গে গুণ হয়ে এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, উপরে আসে বি স্কোয়ার ইজ ইকুয়াল টু, এখানে আমরা এ মাইনাস বি লসাগু করলাম, তাহলে এ মাইনাস বি মিলে গেলে এ স্কোয়ার, এখানে এ মাইনাস বি মানে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কী হয় না, এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি বাই এ মাইনাস বি মাইনাস বি ক্যান্সেল, তাহলে আমাদের থাকে কত না এ প্লাস বি, ঠিক আছে। তাহলে আমরা এফ অফ এ সেটা মানে তাহলে এর জায়গায় আমরা কী বসাবো, এফ অফ এ বসিয়ে দেবো, তাহলে এটা আমরা এফ অফ এ বসিয়ে দিচ্ছি, আর বি মানে কত, বি মানে এফ অফ বি, তাহলে সেটা আমরা এফ অফ বি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা কী দেখাতে পারলাম না, এফ অফ এ প্লাস বি সেটা যেন আমরা দেখাচ্ছি যে এফ অফ এ প্লাস এফ অফ বি, এটা দেখাতে বলেছিল আমাদের, ঠিক আছে। তাহলে আমরা কী লিখে দেবো না, অতএব এফ অফ এ এটা প্লাস এফ অফ বি, এটা করলে আমরা কী পাবো না, এই দিকে যেটাতে শুরু করেছিলাম এফ অফ এ প্লাস বি, তাহলে এফ অফ এ প্লাস বি পাবো, ঠিক আছে। তাহলে সেটা আমরা করবো, এখানে কী বলছি না দেখাও যে জিরো জিরো ফোর কমা থ্রি এবং এইট কমা সিক্স এই বিন্দুটি কী না, একটা তিনটি সমরেখ, তো সমরেখ মানে কী হবে না, এই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে না, শূন্য হবে, ঠিক আছে। তিনটে বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য মানে তারা সমরেখ, ঠিক আছে। যদি তিনটে অসমরেখ হয় তাহলে ত্রিভুজ উৎপন্ন হবে, ক্ষেত্রফলটা পাবো, সেই আমরা এখানে দেখে দেবো, এখানে যে প্রথমে আমরা কী করবো না, জিরো কমা জিরো, ঠিক আছে, ফোর কমা থ্রি এবং এইট কমা সিক্স বিন্দু দ্বারা গঠিত, ঠিক আছে, ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা কী হবে না, সূত্র হচ্ছে যে হাফ মড এক্স ওয়ান, ঠিক আছে, ইন্টু এক্স ওয়ান হলে এখানে হবে ওয়াই টু মাইনাস ওয়াই থ্রি, এক্স ওয়ানের পরে এক্স টু হবে, টুর মানে এবার থ্রি হবে, মানে ওয়াই থ্রি মাইনাস ওয়াই ওয়ান, থ্রির পরে তো ফোর নেই তাহলে ওয়ানতে শুরু হবে, তারপরে হবে এক্স থ্রি, থ্রির পরে ওয়ান হবে মানে এর ভিতরে হবে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু, ঠিক আছে, এত বর্গ একক, ঠিক আছে। তাহলে এই প্রথমটা হচ্ছে আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান, মানে এই শূন্যটা এক্স ওয়ান এই শূন্যটা ওয়াই ওয়ান, এটা আমাদের এক্স টু ওয়াই টু, মানে এক্স টু মানে চার ওয়াই টু মানে তিন, ঠিক আছে। তারপরে কী আছে না, এক্স থ্রি ওয়াই থ্রি, মানে এক্স থ্রি মানে আট আর এক্স ওয়াই থ্রি মানে ছয়, তাহলে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে এখানে একে দুই বসালাম, মড এক্স ওয়ান মানে জিরো, জিরো বসালাম ওয়াই টু, ওয়াই টু মানে তিন মাইনাস ওয়াই থ্রি, ওয়াই থ্রি মানে ছয় প্লাস এক্স টু, এক্স টু মানে এখানে চার, ওয়াই থ্রি, ওয়াই থ্রি মানে শেষটা ছয় মাইনাস ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে কত, শূন্য, শূন্য দিন প্লাস, ঠিক আছে, এক্স থ্রি, এক্স থ্রি মানে এখানে কত না আট, তারপর আট বসালাম, ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে কত, মানে শূন্য, এখানে শূন্য বসালাম, মাইনাস ওয়াই টু, ওয়াই টু মানে কত এখানে থ্রি, এই যে এক্স টু ওয়াই টু, ওয়াই টু মানে থ্রি, এখানে থ্রি বসালাম, এত বর্গ একক, ঠিক আছে। তাহলে এখানে হাফ বসালাম একটা, মড দিলাম, এই শূন্যর সাথে এটা গুণ করা মানে শূন্য হবে, চার ছয় চব্বিশ হবে, এখানে শূন্যর সাথে এটা গুণ করলে শূন্য, প্লাসে মাইনাসে মাইনাস, তিন আটটা চব্বিশ, ঠিক আছে, প্লাস চব্বিশ মাইনাস চব্বিশ তো বর্গ একক, তাহলে হাফ ইন্টু প্লাস চব্বিশ মাইনাস চব্বিশ এটা গেলে শূন্য, তাহলে হাফ ইন্টু শূন্য মানে কত, না শূন্য, ঠিক আছে, তো বর্গ একক, তো বর্গ একক। তাহলে আমরা কী বলবো, যেহেতু তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে, শূন্য, এই জিরো পেয়েছি, ঠিক আছে, তাহলে কী বলবো না, অতএব ওই শূন্য কমা শূন্য, ফোর কমা থ্রি এবং এইট কমা সিক্স বিন্দুগুলি, ঠিক আছে, সমরেখ।
মানে একই সরলরেখায় আছে, ঠিক আছে। তিনটি বিন্দু বলে এখানে তোমরা পয়েন্টগুলো দিতে পারো, যে 0,0, 4,3 এবং 8,6, ঠিক আছে, দ্বারা গঠিত তিনটি বিন্দু এত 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 দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য, ঠিক আছে। অতএব এই বিন্দু তিনটি কী হবে না, সমরেখা হবে।